আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকেই ছাগলের কামার করুন। ছাগল পালা সুন্নত। প্রত্যেক নবীরা দুনিয়ার বুকে আসার পর প্রত্যেকজন নবী এই ছাগল লালন পালন করেছে। ছাগলকে আপনি খাওয়ান, পানি পান করান, তার স্বভাব আল্লাহ পাকের তরফ থেকে পাবেন। ছাগল পালা সুন্নত। ছাগলের খামার করুন, আপনারা খুব লাভবান হবেন।